In there. Cross it. Now this is second condition. Waiting for a PPN fire led by Sailor Papa. Sailor Papa, let's check on the Now this is third team, NCT Sanadari Kovash, led by Kiran Narjari. Kiran Narjari, Nettipa Dina, Halbari Kovash or NCC Kovash, look at Halbari Se. Now this is Sanadari SS School Boys team, led by Bilip Kuhari. Bilip Kuhari and Nettipa Halbari High Secondary School or Boys Dol to Halbari Se. This is Girls Team Salbari High Secondary School led by Morami Goyari. Morami Goyari Nettitolwa, Salbari High Secondary Schooler, Swali Dhamtu Akbari Se. Next, this is Hatarki Purasali Boys Contingent led by Cyclone Academy. Cyclone Academy Nettitolwa. This is Hatarki Porasali Girls Contingent led by Zimpi Rani Boro. Hatarki Porasali Girls Nettitol is Zimpi Mohan, Zimpi Mani Boro. Next there is from St. Javier English School Boys Contingent led by Alambar Basumatari. Alambar Basumatari Nettitol. Same to be our school, boys go to our place. This is St. Javier School, last contingent led by Jonali Deimari. Jonali Deimari, Matitola, St. Javier School, Telugu Swali go to our place. Next, this is Good Shepherd National School Boys Contingent led by Zinku Deimari. Good Shepherd National School Boys or Zinku Deimari Nettitol Adalto, a post of us, what is it? Next, this is Good Shepherd National School Girls Contingent led by Borsa M. Boro. Good Shepherd National School, the other Swali Papa Adalto, Borsa, Mori Boro Nettitol Adalto. This is Greenland English High Secondary School Boys Contingent led by Lakhojit Ramshyam. Greenland English High Secondary School or Laura Dalto, Lakhojit Ramshyam in Nettitol Pradhan Korise. Next, Greenland English High Secondary School Girls Contingent led by Sushmita Musar. Greenland High Secondary School or Swali Fafa Dalto Nettitol Pradhan Korise Sushmita Musahari. This is Salbari Girls High School led by Sima Musari. Sima Musari and Nettitol Pradhan Korise Salbari Girls High School or Dalti. This is from Arvan MPT School led by Sujit Kisku. Arvan MPT School or Dalti Nettitol Pradhan Korise Sujit Kisku. Good Shepherd National School band team led by Amit Deimari. Good Shepherd National School of Amit Deimari and former school scholars team, the band team at the college. We have successfully concluded the Paris Masters. কার্যনির্বাহ কৰি থকা সন্মানীয় বিষয়ববে সকলক তেখেতক সহযোগ কৰাৰ বাবে অনুৰোধ জনাইছো. আলেনি বিভা মহামানব মহাত্মা গান্ধী গেটার মুসুখে বিবার পাওয়ার লগে জি হাতত যাই বিথমা হাতত জুগাবেন বিসর গোসখান বিবার পাওয়ার আলার পেসাওয়ার খামানি সলিগাছি দো এই খামানিক জায়গাতে জিনিস
गहाय आलासि बिथाङा बे खामानिखौ जोंनि ओनसोलनि समाज सिबियारि दिनैनि गहाय आलासि बिथाङा गार्ड अनार लानो थांगासिनो दङ जोंनि पेरेड टीम नोंथांमोनखौ बेनि थाखाय थियारि जानो थाखाय गोरि खावलायबाय আমার সন্মানীয় অতিথি হালবাড়ী মহকুমার সন্মানীয় মহকুমাধিপতি লক্ষ্যজ্যোতি দাস স্যারে আজি দেখার নেতৃত্ব অসমৰ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাদেবর নেতৃত্ব আর বিটিসির মুখ্য কার্যবাহী প্রমোদ বড়ো ডাঙরিয়ার দক্ষ আর কুশল প্রশাসন ব্যবস্থার জড়িয়ে সমাজের পিছপরা শ্রেণীর লোকসকলকে উন্নয়ন আর প্রগতির যুরন্ত গতিধারা তাক সামিলর অরহ প্রচেষ্টা চলাই থাকা হয়েছে সমাজের দরিদ্র আর বহনক্ষম আর্থিক উপার্জন নোহা পরিয়াল অরুণোদয় আঁচনির দ্বারা মাহেকীয় ভাতা প্রদান করার ব্যবস্থা করা হয়েছে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনত আমার মহকুমার প্রায় 1,20,000 লোক প্রতি মাহে বিনামূল্যক চাউল যোগান ধরে থাকা হয়েছে পুনের 2023-24 বর্ষের নতুনক প্রায় 41,000 হিতাধিকারী বাছনির কাম ইতিমধ্যে হাতত লওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের পদক্ষেপত আমার দেশের প্রতিটি পরিয়ালে যাতে বিশুদ্ধ খাওয়া পানি লাভ করে সুস্বাস্থ্য বর্তায় রাখব পে তার সমগ্র দেশতে অভিলাষী জল জীবন মিশনের অধীনত প্রতিটি পরিয়ালকে দৈনিক 55 লিটারক বিশুদ্ধ খাওয়া পানি যোগানোর ব্যবস্থা করা হয়েছে এই উদ্দেশ্যে আমার হালবাড়ী মহকুমাটো জনস্বাস্থ্য আর কারিকরী বিভাগের দ্বারা 95টা নতুন পানি যোগান আঁচনির কাম হাতত লওয়া হয়েছে ইয়ারোপরি স্বচ্ছ ভারত গ্রামীণ দ্বিতীয় পর্যায়ের আসনের অধীনত পঞ্চায়েত আর গ্রামোন্নয়ন বিভাগের যৌথ প্রচেষ্টা মহকুমার বিভিন্ন অঞ্চলত রাজহুয়া শৌচালয় আর গোটা আর জুলিয়া জাবর পৃথকীকরণ তথা নিষ্কাশনের কারণে ব্যবস্থা হাতত লওয়া হয়েছে এইসমূহ আসনের রূপায়নের হেতু রাইজর সক্রিয় সহযোগিতা কামনা করল সদা রাইজ বর্তমান আমার রাজ্য সরকারে কৃষি খণ্ড আর কৃষকসলের উন্নয়নের লক্ষ্যে যথেষ্ট ফলপ্রসূ আসনি হাতত লৈছে ইয়ার ভিতর পি এম কিষাণ আসনির অধীনত সমগ্র দেশের আমার রাজ্যখনতো কৃষকসলক আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে আমি জানো যে আমার এই বাক্সা জেলা ধান উৎপাদনের ক্ষেত্র যথেষ্ট চহকী আমার কৃষকসলে যাতে উৎপাদিত ধান তথা অন্য শস্য সামগ্রীসমূহ বিক্রির ওচরতে বজার লাভ করব পারে তার প্রতি লক্ষ্য রাখি কৃষি বিভাগের জড়িয়ে আর খাদ্য ভারতীয় খাদ্য নিগমের জড়িয়ে বিভিন্ন অঞ্চল পুনপটিয়াক ধান ক্রয়ের ব্যবস্থা করা হয়েছে আমার হালবাড়ী মহকুমার প্রায় 28,065 জন কৃষকে পি এম কিষাণের আসনের অধীনত আর্থিক উদ্গনি লাভ করবলে সক্ষম হয়েছে ইয়ারোপরি প্রতি কুইন্টল ধানত 2,040 টাকাক অনুমোদিত কেন্দ্রের দ্বারা কৃষক রাইজে বিক্রি করবলে সক্ষম হয়েছে আমার দাবি গৌরবের বিষয় যে আমার হালবাড়ী মহকুমা তিনটা কৃষি চক্রের অধীনত পুনপটিয়াক ক্রয় করা ধান ক্রয় কেন্দ্রসমূহের জড়িয়ে বর্তমানলকে 707.44 মেট্রিক টন ধান ক্রয় করা হয়েছে ইয়ার বাবে মই মহকুমার সমূহ কৃষক রাইজক অভিনন্দন জানাইছো লগতে রাইজক ইয়ারপরে আহ্বান জানাও যে কোনো মধ্যভোগীর কবলত নপরাকৈ উৎপাদিত শস্য সামগ্রী বিভাগীয়ভাবে অনুমোদিত ক্রয় কেন্দ্র বিক্রি করে আর্থিক আয় লাভ করে যেন সদা রাইজ আমার অতিকে আদরের মানব রাষ্ট্রীয় উদ্যান আমার গৌরব আর ঐতিহ্যের বাহক বিগত বর্ষের দরে এইবারও মানব রাষ্ট্রীয় উদ্যানত পর্যটক সহায়ক হিসাবে দীর্ঘদিন সেবা আগবহা শ্রী রুস্তম বসুমতারিয়ে গৌরব সন্মান লাভ করে আমাক গৌরবান্বিত করলে
আমি মঞ্চৰ পৰাই পুনৰবাৰ ৰুস্তম বসুমতাৰীক ৰাজহুৱাভাৱে অভিনন্দন জ্ঞাপন কৰিলোঁ। আশা কৰোঁ ৰুস্তম বসুমতাৰীৰ যি আদৰ্শ তাৰ দ্বাৰা অনুপ্ৰাণিত হৈ আমাৰ এই অঞ্চলৰ যুৱকসকলে পৰ্যটন ক্ষেত্ৰক নিজকে নিয়োজিত কৰি জৈৱ বৈচিত্ৰ সংৰক্ষণৰ কাৰণে কাম কৰাৰ লগতে আমাৰ অঞ্চললৈ অহা পৰ্যটকসকলক সহায় হোৱাকৈ সেৱা আগবঢ়াব তথা আমাৰ অঞ্চললৈ গৌৰৱ কঢ়িয়াব। আমাৰ বাবে অনেক গৌৰৱৰ বিষয় যে শেহতীয়াকৈ হৈ যোৱা অসম আৰক্ষীৰ নিয়োগ প্ৰক্ৰিয়াত কামাণ্ডো বাহিনীত ৰাজ্যৰ ভিতৰতে বাক্সা জিলাৰ পৰা সৰ্বাধিক সংখ্যক যুৱক যুৱতীয়ে নিযুক্তি লাভ কৰিবলৈ সক্ষম হৈছে। মই আশা কৰোঁ অনাগত দিনত তেওঁলোকে নিজ নিজ কৰ্মক্ষেত্ৰত নিজ নিজ দক্ষতাৰে উজ্বলি উঠিব আৰু তেওঁলোকক অনুসৰণ কৰি আমাৰ উঠি অহা প্ৰজন্মই চৰকাৰী নিয়োগখণ্ডত নিজকে নিয়োজিত কৰিবৰ বাবে অধ্যৱসায় কৰিব। আমি জানো যে বিগত কিছু বছৰৰ আগতে আমাৰ সমাজত ড্ৰাগছ বা অন্যান্য মাদক দ্ৰব্যৰ যি প্ৰচলন আছিলে সি আমাৰ সমাজত সামাজিক অস্থিৰতা সৃষ্টি কৰিছিলে। কিন্তু বৰ্তমানৰ ৰাজ্য চৰকাৰখনে ড্ৰাগছ তথা অন্যান্য মাদক দ্ৰব্যৰ বিৰুদ্ধে যি দৃঢ় পদক্ষেপ লৈছে ইয়াৰ দ্বাৰা বিগত বছৰসমূহত ড্ৰাগছৰ প্ৰচলন কমাৰ লগতে যথেষ্ট সংখ্যক দুষ্কৃতিকাৰী কৰায়ত্ত কৰি তেওঁলোকক শাস্তি প্ৰদান কৰিবলৈ সক্ষম হৈছে। ইয়াৰ বাবে মই সমাজৰ সচেতন ব্যক্তি অনুষ্ঠান প্ৰতিষ্ঠান সংগঠন সকলোকে অভিনন্দন জনোৱাৰ লগতে অসম আৰক্ষীয়ে যি বলিষ্ঠ ভূমিকা গ্ৰহণ কৰিছে তাৰ বাবে মই ইয়াৰ পৰাই অসম আৰক্ষীৰ সকলো বিষয়াজনক মই অভিনন্দন জ্ঞাপন কৰিছোঁ। চৰ্দাৰ ৰাইজ পুনৰবাৰ স্বাধীনোত্তৰ কালত বিগত সময়ছোৱাত আমাৰ দেশৰ সাৰ্বভৌমত্ব আৰু অখণ্ডতা ৰক্ষাৰ স্বাৰ্থত আত্মবলিদান দিয়া সকলো শ্বহীদক পুনৰবাৰ ইয়াৰ পৰাই মই স্মৰণ কৰি শ্ৰদ্ধা নিবেদিছোঁ। লগতে আজিৰ এই গণৰাজ্য দিৱসটি সুন্দৰৰূপে উদযাপনৰ হেতু যথেষ্ট কষ্ট স্বীকাৰ নোংঠাঙা সানাই সানাই বেৰামনি জেঙেয়াও গগলিদিন নামা যদি নোংঠাঙা সানাই সানাই দংলা জিংগা সিলাংগো গয়া চিৰাং জিলাৰ বেংথল গেট চাফা কৰিও দায়ে এছ আই নিউৰ থেৰাপি চেণ্টাৰ দৌছে। বে থেৰাপি চেণ্টাৰত নোংঠাঙা গৰ্লৈনে দেহানি সানাই সানাইক ফাহামথাই লানো হাগোন। বে আথিং সানায়ানো জাগ্রোদং ওমফ্রাই জানায়া এসে সিগাংনিফ্রেন জাখাদং ওমফ্রাই ইদিনো গুবুন গুবুন মুলি জাবাবাইদং ওমফ্রাই হামাকৈ আর দিনিনি ট্রিটমেন্টানো আং এসে মোজাং মুনসিনবাই জেরি সিং সানাই আফাদাউরি সানাই মদম জরা সানাই আইজোফোরনি জেংনা খরো সানাই বাইডি বেরামকো ফাহামনাই জাই লগসিনে বে সেন্টারাও থানানি ফাহামথাই রানো হানাইনিবো সুবিধা খালামদং। নোংথাংমোনহা এএসআই নিউরোথেরাপি সেন্টারাও ফাহামথাই লানো গোসো দংলা নেইবে মোবাইল নম্বর 7620160459 নোংাব্লা 9476977956 আও থংজং সুলাদ লানো হাগোন।